আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি কাশি নিয়ে কথা বলবো। দেখুন, কাশির অনেক ধরন আছে। কাশি নিয়ে আমার একটা পুরো সিরিজ আছে, কাশির উপর ভিডিও। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখি, যদি আপনি মনে করেন পুরো সিরিজটা দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো গান টাইপ কফ নিয়ে। গান টাইপ কফটা কি? গান টাইপ কফটা হচ্ছে কারো যদি কাশি হয় এমন মানে কাশি একবার শুরু হলে কনস্ট্যান্ট কেসেই যাবে, 2-4-5 মিনিট সেই রোগী কেসেই যাবে। তাহলে তার কি ওষুধ আছে? এটার জন্য আপনি হয়তো অনেক এলোপ্যাথি ওষুধ খেয়েছেন, অনেক অ্যান্টিবায়োটিক খেয়েছেন, অনেক ইনহেলার ইউজ করেছেন, কিন্তু তারপরেও ভালো হচ্ছে। এই ভিডিওতে আমি হোমিওপ্যাথি 3টা ওষুধ নিয়ে কথা বলবো। আপনার যদি এমন গান টাইপ কফ থাকে, তাহলে এই 3টা ওষুধ যদি আপনি বাসায় রাখেন এবং আপনার যে ওষুধের সঙ্গে আপনার লক্ষণ মিলে সেই ওষুধটা যদি আপনি খেতে পারেন, তাহলে ম্যাজিকের মতো আপনার কাশি কমে যাবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কোন ওষুধটা আপনার জন্য সঠিক হবে। পুরো ভিডিওতে আছে আমি ডাক্তার মুরাদ, আপনারা দেখছেন হোমিও চ্যানেল। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, কোরেলিয়াম রূপবাম। আপনার কাশি যদি একটার পর একটা হতেই থাকে কনস্ট্যান্ট, তাহলে আপনার হয়তো বা মেডিসিন কোরেলিয়াম রূপবাম। কোরেলিয়াম রূপবামের কাশির যে সবচেয়ে ব্যতিক্রম লক্ষণ, সেটা হলো কাশতে কাশতে আপনি শ্বাস প্রশ্বাসটা নেওয়ার সময় পাবেন না, বা শ্বাস প্রশ্বাসটা অনেকটা কষ্ট হয়ে যায়। এত পরিমাণ কাশি হয়, একটার পর একটা কাশি হচ্ছে, এজন্য আপনার শ্বাস প্রশ্বাসটা ঠিক মতো নিতে পারছেন না। এই লক্ষণ যদি থাকে, তাহলে আপনার ওষুধ কোরেলিয়াম রূপবাম। সেই ক্ষেত্রে আপনি কোরেলিয়াম রূপবাম 30 পাওয়ারের ওষুধ প্রতি 1 ঘন্টা পর পর 5 থেকে 7টা বড়ি যদি আপনি চুষে খান, তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে দেখবেন আপনার কাশি মানে ম্যাজিক্যাল ভাবে ধীরে ধীরে কমে যাচ্ছে। 2 নাম্বার যে ওষুধ, সেটা হলো ডসেরা। ডসেরাতেও কিন্তু একটার পর একটা কাশি হবে, তবে ডসেরার ক্ষেত্রে একটা সিমটম থাকবে, সেটা আপনি লক্ষ্য রাখতে হবে। ডসেরার ক্ষেত্রে আপনার গলার এই জায়গায়, এই ঠোঁটটিতে কিন্তু আপনার এক ধরনের সুরসুর করবে, মনে হবে কোনো কিছু এখানে আছে। আপনি ক্লিয়ার করার জন্য বারবার আরো বেশি করে কাশবেন, এবং রাত্রিতে যখনই আপনি ঘুমাতে যাবেন, বিছানায় মাথা দিবেন, তখন দেখবেন আলটিমেটলি আপনার কাশিটা বেড়ে যাচ্ছে প্রচন্ড পরিমাণ দিনের তুলনায়। এই 3টা সিমটম যদি আপনার মধ্যে কম্বাইন থাকে, তাহলে কিন্তু আপনার মেডিসিন ডসেরা। দেখুন, কোরেলিয়াম রূপবামেও কিন্তু কাশি একটার পর একটা কনস্ট্যান্ট হয়, ডসেরাতে হয়, কিন্তু ব্যতিক্রম পার্থক্যটা হলো ডসেরাতে রাতে বাড়ছে এবং এই জায়গাটাতে ফুসফুস করছে। এবং কাশির ভয়ঙ্করের দিকে যদি আমরা চিন্তা করি, তাহলে কিন্তু ডসেরার চাইতে অনেক বেশি ভয়ঙ্কর কাশি হয় কোরেলিয়াম রূপবামে। তাহলে এই দুইটার মধ্যে যেই কাশিটা বেশি ভয়ঙ্কর যদি আপনার সেটা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কোরেলিয়াম রূপবাম খাবেন। আর যদি মনে করেন না, অত সিভিয়ার পর্যায়ে না, এবং আপনার গলার সাথে ফুসফুস করছে, রাত্রিতে শুলে বেড়ে যাচ্ছে, তাহলে আপনার ওষুধ ডসেরা। সেক্ষেত্রে ডসেরা 30 পাওয়ার খুবই ভালো কাজ করে। দিনে 3 বার 2 থেকে 3 দিন খাবেন, তারপর ওষুধটা বন্ধ করে দিবেন। এর মধ্যে আশা করা যায় আপনার কাশিটা কমে যাবে। 3 নাম্বার যে ওষুধ, সেটা হলো রিমাস। রিমাসের কাশিও কিন্তু ডসেরার মতো এই জায়গাটাতে সুরসুর করে বা ভিড় করছে, মনে হচ্ছে কোনো কিছু আছে, তার জন্য আপনার বারবার কাশিটা হচ্ছে। এই সেন্সেশন কিন্তু রিমাসেও আছে, কিন্তু রিমাসের ব্যতিক্রমটা হলো, রিমাসের রোগী যখন এই শীতের সময় ঘরের বাইরে যাবে উইদাউট প্রোটেকশন, গলাতে মাফলার টাফলার গরম কাপড় নেই, বাইরে গেলে ঠান্ডা হাওয়া লাগলো, এমনি কিন্তু তার কাশিটা বেড়ে যাবে। আর সে যদি গলায় কাপড় চুপড়, গরম কাপড় চুপড় জড়ায় রাখে, ঠান্ডা বাতাসটা সরাসরি না লাগে, তাহলে তার কাশিটা কিন্তু কতটা বাড়ে না। এই যে ব্যতিক্রম সিমটম, একটা থেকে অন্যকে ব্যতিক্রম করছে, এগুলো জেনে বুঝে যদি আপনি খান, তবে কিন্তু মিরাক্কেল রেজাল্ট হবে। এবং রিউমাক্সের রোগী তার ঠান্ডা বাতাস লাগলে কাশিটা বেড়ে যায়, এই জন্য সবসময় কিন্তু নিজেকে গরম কাপড়ে আবৃত করে রাখে। এই যে আমি ব্যতিক্রম বললাম, 3টা ওষুধের 3 ধরনের সিমটম বললাম, এগুলো যদি আপনি ভালোভাবে ফিল্টার করে কোনটার সঙ্গে আপনার সিমটম ম্যাচ করছে সেটা যদি খেতে পারেন, তাহলে কিন্তু আপনার এই গান টাইপ কফ আপনার খুব অল্প সময়ের মধ্যে ভালো হয়ে যাবে। এই পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, মনে হয় ভালো তথ্য সমৃদ্ধ, অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরো অনেক মানুষ দেখতে পারে। এমন ধরনের ভিডিও যদি সামনে আরো দেখতে চান, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাইতে পারেন, আমি চেষ্টা করব তারপর ভিডিও বানানোর জন্য। এই ভিডিও রিলেটেড যদি কোনো কোয়ারি থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।